হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ক্লাস 7 ব্লুজমসের আগের ক্লাসে আমরা রিভিশন লেসনটা শেষ করেছিলাম, তাই আজকে শুরু করছি লেসন 1, দ্য বুক অফ নেচার, রিটেন বাই জওহরলাল নেহরু। এর আগের ভিডিওসগুলো যদি না দেখে থাকো, রিভিশন লেসনটা দুটো পার্টে ভাগ করে আলোচনা করেছিলাম, সেই পার্টসগুলো যদি না দেখে থাকো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো, কিংবা সেগুলো প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। তাই তোমরা প্লেলিস্ট থেকে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও, আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ সবটাই আমি তোমাদের বেঙ্গলি মিনিং শুধু বুঝিয়ে দেবো। আশা করছি এরপরে কোনো প্রবলেম থাকবে না, যদি থাকে তো কমেন্ট বক্সে জানিও, নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। তাই চলো শুরু করি আজকের ভিডিও। পেজ নাম্বার 6, লেসন 1, দ্য বুক অফ নেচার বাই জওহরলাল নেহরু। এই লেসনটা দুটো ইউনিট রয়েছে, ইউনিট 1, ইউনিট 2। আজকে আমরা ইউনিট 1টা পড়বো, আর নেক্সট ভিডিওতে আমরা ইউনিট 2টা পড়বো, আর তারপর আমরা সলভ করব অ্যাক্টিভিটিসগুলো। তো চলো দেখে নাও কি আছে। পণ্ডিত জওহরলাল নেহরু was a great freedom fighter and the first prime minister of independent India. তার মানে হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন গ্রেট মানে মহান, ফ্রিডম ফাইটার মানে স্বাধীনতা সংগ্রামী, অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার আর প্রথম প্রধানমন্ত্রী কোথাকার না অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, ইন্ডিয়া মানে ভারতের। তো পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ আ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি খুব ভালো রাইটার ছিলেন, লেখক ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিম্পসেস of world history and autobiography or some of his noted works. তার উল্লেখযোগ্য কাজগুলির মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য কিছু বইয়ের কথা এখানে তুলে ধরা হয়েছে। তো কী কী বই দেখো, দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি। তার অটোবায়োগ্রাফি মানে তার নিজের জীবনী তিনি নিজেই লিখেছেন। ডিউরিং দ্য লেট 1920s he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. 1920 সালের শেষের দিকে তিনি তার ছোট মেয়ে ইন্দিরাকে এক গুচ্ছ চিঠি লিখেছিলেন। সেই চিঠি লিখেছিলেন তিনি ইন্দিরার সঙ্গে তার আইডিয়া, থটস মানে চিন্তাভাবনা, আর নলেজ মানে জ্ঞান শেয়ার করে নেওয়ার জন্য। দিস লেটার্স ওয়ার লেটার compiled into a book titled Letters from a Father to His Daughter. কম্পাইল্ড মানে যে একত্রিত করে। এই যে লেটার্সগুলো তিনি লিখেছিলেন, চিঠিগুলো তিনি লিখেছিলেন তার মেয়ে ইন্দিরাকে, সেই লেটার্সগুলো পরে একত্রিত করে একটা বই তৈরি হয়। এই বইটার নাম হচ্ছে লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সেপ্ট ফ্রম দ্য বুক। এই যে টেক্সটটা যেটা তোমরা পড়ছো, সেই টেক্সটটা হলো ওই বইটা থেকে, মানে লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার, এই যে বইটা থেকে নেওয়া একটা অংশ। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন তুমি আর আমি একসঙ্গে থাকতাম তখন তুমি প্রায়শই আমাকে প্রশ্ন করতে, মানে কোয়েশ্চেন করতে, আর আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতাম। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, কিন্তু এখন তুমি মুসৌরিতে রয়েছো। অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, আর আমি রয়েছি এলাহাবাদে। উই ক্যানট হ্যাভ দিস টক্স, তাই আমরা এই ধরনের কথাবার্তা আমরা এখন আর বলতে পারি না, মানে আমাদের মধ্যে কোনো রকম প্রশ্ন তো চলে না। আই এম দেয়ার ফর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম শর্ট অ্যাকাউন্টস of the story of our earth and the many countries, great and small, into which it is divided. তো এটা যে সময়কার কথা সেটা হচ্ছে 1920 সালের শেষের দিকে বলাই হয়েছে। তো সেই সময়ে আমরা এখন যেরকম ফোন বা চ্যাট এই সমস্ত ব্যবহার করি, তো তখন চ্যাট তো ছিল না, আর ফোনের এতটাও বেশি ব্যবহার ছিল না, তাই যা কথাবার্তা হতো তাই সবটাই কিন্তু চিঠির মারফত হতো। তাই জন্য তিনি বলছেন যে এখন তুমি মুসৌরিতে রয়েছো আর আমি এলাহাবাদে রয়েছি, তাই আমাদের মধ্যে এই ধরনের কথাবার্তা হয় না। I am therefore going to
রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম। তাই আমি তোমাকে কিছু সময়, টাইম টু টাইম মানে যে কিছু সময় পর পর আমি তোমায় চিঠি লিখবো। শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আর আমাদের পৃথিবী, অ্যান্ড মেনি কান্ট্রিজ, আরও অনেক কান্ট্রির সম্বন্ধে, কান্ট্রি মানে দেশ, দেশ সম্বন্ধে, গ্রেট অ্যান্ড স্মল, সেই কান্ট্রিগুলো হয় বিশাল হতে পারে, গ্রেট হতে পারে, আর স্মল হতে পারে, আর ছোটো হতে পারে, ইন্টু উইচ ইট ইজ ডিভাইডেড, মানে যাতেই হোক, মানে বড়ো হোক আর ছোটো হোক, সেই সম্বন্ধে শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি, মানে শর্ট অ্যাকাউন্টস হচ্ছে ছোটো ছোটো ঘটনা সম্বন্ধে বর্ণনা দিই। তাহলে পুরো সেন্টেন্সটা মানে দাঁড়াচ্ছে যে তাই আমি তোমাকে কিছু সময় পর পর চিঠি লিখব আমাদের পৃথিবী আর ছোট বড় বিভিন্ন দেশ সম্বন্ধে, দেশের বিভিন্ন ঘটনা সম্বন্ধে ছোট ছোট করে বর্ণনা দিয়ে। ইউ হ্যাভ রিড আ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি। তুমি ইংলিশ হিস্ট্রি মানে ইংল্যান্ডের ইতিহাস আর ভারতীয় ইতিহাস সম্বন্ধে কিছু কিছু পড়েছো। বাট ইংল্যান্ড ইজ ওনলি আ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া, দো আ বিগ কান্ট্রি, ইজ ওনলি আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। কিন্তু ইংল্যান্ড হচ্ছে একটা ছোট দ্বীপ, দ্বীপ মানে যার চারিপাশে জল রয়েছে, আর ইন্ডিয়া যদিও বা একটা বড় দেশ, কিন্তু এই দুটোই এই পুরো পৃথিবীর সারফেসে যদি তুলনা করা হয় তাহলে খুব ছোট ছোট দুটো অংশ। If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. If we want to know something about the story of this world of ours, আমরা যদি আমাদের পৃথিবীর সম্বন্ধে কোনো কিছু জানতে চাই, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ, আমাদের সমস্ত দেশ সম্বন্ধে ভাবতে হবে, কারণ সমস্ত দেশ নিয়ে পৃথিবীর, সমস্ত দেশ নিয়ে পুরো পৃথিবীটা। তাই পৃথিবীর সম্বন্ধে যদি আমরা জানতে চাই তাহলে আমাদের অবশ্যই সমস্ত দেশের সম্বন্ধে জানতে হবে, অ্যান্ড অল দ্য পিপলস, আর সমস্ত মানুষদের সম্বন্ধে জানতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, যারা এখানে বাস করে, ইনহ্যাবিটেড মানে বাস করে, অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি ওয়ার উই মে হ্যাভ বিন বর্ন। তো মিয়ারলি মানে হচ্ছে শুধুমাত্র, আর শুধুমাত্র এটা নয় যে আমরা সেই দেশটা সম্বন্ধে জানবো যেই দেশটাতে আমরা জন্মেছি। আই এম অ্যাফ্রেড আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটল ইন দিস লেটার্স অফ মাইন্ড। আমি ভীত যে আমি তোমায় খুব কম এই চিঠিটাতে খুব অল্পই তোমাকে বলতে পারবো। মানে তোমাকে যে আমি বিভিন্ন দেশ সম্বন্ধে যে জানাবো, আমার জ্ঞান, আমার চিন্তা ভাবনা, এই সব কিছুই যে আমি তোমার সাথে শেয়ার করব, কিন্তু আমি এটা ভেবে খুব ভীত যে একটা চিঠির মধ্যে আমি আমার সমস্ত কিছু আমি তোমায় লিখতে পারবো না। তার কারণ একটা চিঠির মধ্যে সব কিছু লেখা যায় না, কারণ তাদের চিঠি অনেক বড় হয়ে যাবে। যেটা সামনে বসে যেটা একসঙ্গে বসে যে আলোচনাটা করা যায়, যে জিনিসটা জানানো যায়, সেটা চিঠির মাধ্যমে এতটাও জানানো সম্ভব হয়ে ওঠে না, হয়ে উঠবে না। বাট দ্যাট লিটল আই হোপ will interest you and make you think of the world as a whole and of other peoples in it as our brothers and sisters. কিন্তু এই অল্প লেখার মধ্যে, এই ছোট লেখার মধ্যেও আমি আশা করছি যে তোমাকে পুরো পৃথিবীর সম্বন্ধে ভাবতে আগ্রহী করে তুলবে, আর পৃথিবীতে বসবাসকারী যে সমস্ত মানুষরা রয়েছে তাদেরকে ভাই বোন হিসেবে ভাবতে শেখাবে বা ভাবতে আগ্রহী করবে। When you grow up, যখন তুমি বড় হবে, you will read about the story of the earth and her peoples, তুমি পৃথিবী আর পৃথিবীর মানুষদের সম্বন্ধে গল্প তুমি পড়বে, ইন ফ্যাট বুকস, মোটা মোটা বইতে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দেন এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড। আর দেখবে এটা তোমার এতটা ইন্টারেস্টিং লাগবে, এতটা ভালো লাগবে, মানে যে সমস্ত নোভেল মানে উপন্যাস আর স্টোরি মানে গল্প বা উপন্যাস তুমি পড়েছো বা পড়বে, তার থেকেও এটা বেশি ইন্টারেস্টিং। আরেকবার বলে দিচ্ছি সেন্টেন্সটা, যখন তুমি বড় হবে তখন তুমি পৃথিবী আর পৃথিবীর মানুষদের সম্বন্ধে, পৃথিবীর মানুষদের ইতিহাস সম্বন্ধে তুমি মোটা মোটা বইতে পড়বে, আর সেটা তুমি মানে সেই যে গল্পটা পড়ে তুমি যে ইন্টারেস্টটা পাবে, যে ভালো তোমার লাগবে, সেই ভালো লাগাটা কোনো রকম স্টোরি মানে গল্প বা উপন্যাসের মধ্যে তুমি পাবে না।
ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড। তুমি অবশ্যই এটা জানো যে আমাদের পৃথিবীটা অনেক অনেক বছরের অনেক অনেক পুরনো। মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। মিলিয়ন মানে হচ্ছে 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লাখ, তাহলে লাখ লাখ বছরের পুরনো, লাখ লাখ বছর আগেই আমাদের পৃথিবীটা তৈরি হয়েছে। অ্যান্ড ফর আ লং লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর উইমেন লিভিং ইন ইট। আর পৃথিবী তৈরির পরে, পৃথিবীর সৃষ্টির পরে অনেক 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 সময় ধরে, অনেক অনেক বছর ধরে সেখানে কোনো রকম মানুষ মানে মহিলা বা পুরুষ তারা বাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস। যখন মানুষ এই পৃথিবীতে এসেছে বা মানুষ যখন এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে তারও আগে এই পৃথিবীতে এসেছিল অ্যানিমালস মানে পশুরা। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ আ লিটল ফ্যান নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ। আর পশুরা আসার আগে এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে কোনো রকম প্রাণী ছিল না, মানে পৃথিবী ছিল একদম প্রাণহীন। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স which is so full today of all kinds of animals and men to be without them. তো এটা ইমাজিন করা খুবই কষ্টকর, মানে এটা কল্পনা করা খুবই কষ্টকর যে আমাদের এই পৃথিবীটা যেটা কি আজকের দিনে বিভিন্ন রকমের প্রাণী, বিভিন্ন রকমের পশু পাখি প্রাণী মানুষের ভর্তি, সেটা কোনো একটা দিন সে পশু পাখি প্রাণী ছাড়াই ছিল। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. But scientists and those, কিন্তু বিজ্ঞানীরা এবং তারা মানে সেই সমস্ত মানুষরা who have studied and thought, যারা পড়াশোনা করেছে এবং ভাবনা চিন্তা করেছে আ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, এই ঘটনার সম্বন্ধে যে পৃথিবীতে এতদিন তো কোনো মানে পৃথিবীর সৃষ্টির পরে তো কোনো প্রাণী ছিল না, তারপরে পশুর জন্ম হয়, তারপরে মানুষের জন্ম হয়। তো এরকমটা কেন? পৃথিবীর পরপরই কেন, পৃথিবীর সৃষ্টির পরপরই কেন প্রাণ সৃষ্টি হয়নি? তো এই বিষয় সম্বন্ধে যারা গবেষণা করেছে বা পৃথিবীর সম্বন্ধে যারা গবেষণা করেছে টেল আস দ্যাট, আমাদেরকে তারা বলেছে দেয়ার ওয়াজ আ টাইম, সেই সময় তখন এমন একটা সময় ছিল when the earth was too hot, যখন পৃথিবীটা ছিল খুবই গরম, খুবই উত্তপ্ত, for any living being to live on it, যে কোনো রকমের প্রাণী সেখানে বসবাস করার মতো, খুব উত্তপ্ত হয়ে গেলে তাতে তো বসবাস করা যাবে না, খুব গরম যদি হয়ে যায়। তো পৃথিবী সৃষ্টির পরপরই পৃথিবী ছিল খুবই উত্তপ্ত, খুবই গরম ছিল, যাতে কোনো প্রাণী জন্মাতে পারেনি। আর উত্তপ্ত হলে তো প্রাণ থাকবে না, তো তাই জন্য পৃথিবীতে কোনো প্রাণ তখন ছিল না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড দ্য ফসিলস উই ক্যান ourselves see that this must have been so. And if we read their books, আর আমরা যদি তাদের বইগুলি পড়ি, তাদের লেখা বইগুলি পড়ি, যারা পৃথিবীর সম্বন্ধে গবেষণা করেছেন তাদের লেখা বইগুলি পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড দ্য ফসিলস, আর বিভিন্ন রকমের রক্স পাথর আর ফসিলস জীবাশ্ম সম্বন্ধে যদি স্টাডি করি, তাহলে উই ক্যান আওয়ারসেলফ সি দ্যাট, আমরা নিজেরাই এটা বুঝতে পারবো যে দিস মাস্ট হ্যাভ বিন সো। আর সত্যি সায়েন্টিস্টরা যে কথাটা বলেছে সে কথা ঠিক। ফসিল এই ছিল ইউনিট 1-এর গল্পটা। খুব তাড়াতাড়ি আমি ইউনিট 2টা শুরু করবো, তাই সঙ্গে থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, কমেন্টস করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।